আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো সেটি হলো ইনস্ট্যাক্স মিনি 9 ফুজি ফিল্মের একটি ক্যামেরা। বাচ্চাদেররা খুব এই ক্যামেরাটি বাচ্চারা অনেক পছন্দ করে। এই ক্যামেরাটিতে আপনি ছবি প্রিন্ট করতে হবে না, এটা অটোমেটিক প্রিন্ট হয়ে ছবি হয়ে যাবে। আপনি জাস্ট ফিল্মটা ইনস্টল করবেন এবং এটা প্রিন্ট হয়ে অটোমেটিক ছবি আকারে আপনার প্রিন্ট হবে। সো আজকে এটা কিভাবে ইনস্টল করতে আমি আপনাদেরকে দেখাবো। এটা অ্যাকচুয়ালি নুহার ক্যামেরা, ব্ল্যাক ফ্রাইডেতে আমরা কিনেছি ওর জন্য। প্রথমে এটার সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা ক্যামেরার হ্যান্ডেল, এখানে এক জোড়া ব্যাটারি, ক্যামেরার সাথে ইনস্টলেশন কিট, ইনস্টলেশন ইনস্ট্রাকশন গাইড। এটা হলো ক্যামেরা লেন্স প্রোটেক্টর, লেন্স প্রোটেক্টর, জোড়া ব্যাটারি, এখানে কিছু বিভিন্ন ভাষা ইনস্টলেশন বুক, অ্যান্ড এখানে একটা স্টিকার, তো এই হলো ক্যামেরা। প্রথমেই এটা হলো ফ্ল্যাশ, আর এই যে ছোট্ট যেটি দেখতেছেন এটা একটা সেলফি মিরর যেটাকে বলে, আর এটা অন অফ সুইচ অ্যাকচুয়ালি। ওকে, সো প্রথমে আমরা ব্যাটারি ইনস্টল করব। দেন এটা লেন্স প্রোটেক্টর, সো এটাকে আমরা এটা লেন্সকে প্রোটেক্ট করে। ওকে, এবার আমরা এখানে অন অফ সুইচ প্রেস করি, অন। ওকে, আপনারা দেখতেছেন এখানে যে লাইটটি দেখা যাচ্ছে সেটি দ্যাট মিনস অন হয়ে গেছে। আমরা ইচ্ছা মতো এটা অপারেট করতে পারবো। এখানে বিভিন্ন ধরনের অপশন আছে, হোম, ক্লাউডি, সানি, হাই কি। ওকে, সো হাই কি, সান, the cloudy and home. Okay, ready, 1 2 3. ওকে, এখন ক্যারিয়ারটা আমরা এখানে দিব। ক্যারিয়ারটার জন্য দুই পাশেই জায়গা আছে, আপনি সুবিধা মতো আপনি দিতে পারেন, এই পাশে ডান পাশে এবং বাম পাশে উপরে। এটা আপনার বিশেষ করে যেহেতু বাচ্চাদের ক্যামেরা, সো বাচ্চারা যাতে এটা সেফলি ইউজ করতে পারে, এটা যখন থাকবে তখন বাচ্চাদের হাত থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা খুব কম। হাতে দিয়ে
দেন ইউজ করবো। ওকে, এখানে স্টিকার দেখতেছেন, ইচ্ছা মতো আপনি স্টিকারটা এখানে করতে পারেন। ওকে, আর এখানে যে বাটনটি দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাকচুয়ালি ফিল্ম ইনস্টল করার জায়গা। এখানে দ্য ব্যাক সাইড, এখানে যে ছোট্ট ইয়েলো বাটনটি দেখতে পাচ্ছেন এটা মিন্স আপনার এখন যখন আমরা এখানে দেখব ইয়েলো, তার মানে ফিল্ম ভিতরে আছে, আর যখন কিছুই দেখা যাবে না ফিল্ম নেই। ওকে, আর এখানে দেখতেছেন আপনারা নাম্বার, দিস ইজ এস মিন্স স্টার্ট। আমরা যখন ফিল্মটা ভিতরে ইনস্টল করব তখন এখানে স্টার্ট হবে 1 থেকে 10 পর্যন্ত, আপ টু 10 ফিল্ম থাকে, 10টা ছবি উঠাতে পারবেন। এই ছিল, আমরা এখন ফিল্ম ইনস্টল করব। ফিল্ম ইনস্টলেশনে আমরা একসাথে দুটো ফিল্ম পাওয়া যায়, একটাতে 10টা করে পিকচার ওঠানো যাবে একটা ফিল্মে। এটা খুব সাবধান, এটা এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে ডোন্ট প্রেস হিয়ার, এখানে প্রেস করা যাবে না। এখানে যদি প্রেস করি, বিকজ অফ এখানে অনেক ধরনের কেমিক্যাল দেওয়া আছে, সেই কেমিক্যালগুলো নষ্ট হয়ে যাবে। আর সো খুব সতর্কতার সাথে এটা ইনস্টল করতে হবে। এখন একসাথে এক বক্সে 10টি ছবি উঠানো যাবে। প্রথমে এটা আমরা ওপেন করব, ওপেন করে এবং কোনো আলোতে নেওয়া যাবে না। এখানে যেই দাগটি দেখতেছেন ইয়েলো কালারটি, এটা থাকবে উপরে। সো এটা নিচের দিকে, ভেরি সিম্পল, ইজি। See, just cover it. দেখতেছেন এখানে যে এখানে ইয়েলো কালার, দ্যাট মিন্স ফিল্ম ইনসাইডে আছে। আর এখানে স্টার্ট, সো আমরা যখন ছবি উঠাবো তখন এখানে নাম্বার উঠবে, কত নাম্বার ফিল্মে আমরা আছি এখন, আর কয়টা ফিল্ম আছে। সো এখন আমরা একটা ছবি উঠাবো, ছবি উঠে আপনাদের দেখাবো। আপনারা দেখতেছেন এখানে যেটি হলো প্রথম ফিল্মের প্রথমটি জাস্ট এমটি, এখানে কিছুই নেই, নাথিং। সো এটা ফিল্মের অ্যাকচুয়ালি কাভারটা, সো অডিট হওয়ার কোনো কারণ নেই। এখানে এটা বাদ যাবে, এটা প্রত্যেকটা ফিল্মেরই বাদ যাবে। আপনারা দেখছিলেন যখন আমি ইনস্টল করেছিলাম তখন এখানে কি লেখা আসছিল, এখানে নো প্রেস, কাভারটি জাস্ট ফিল্মের বক্সের কাভারটি, সো এটা ট্রাশ। ওকে, সো এখন আমরা দ্বিতীয়টার ছবি উঠাবো। এখানে আপনারা দেখতেছেন নাম্বার, এখন কত নাম্বার, 10, রাইট? দ্যাট মিন্স এখনও আমরা 10 পিকচার উঠাতে পারবো। এটা নুহা এইভাবে আস্তে করে যে এটা ধরার জন্য দিছে, এবং এটাকে শেক করবে না। হ্যাঁ, তোমাকে বুঝতে হবে এই যে শেক করা যাবে না, হালকা করে এরকম ভাবে রাখতে হইব। এটা যদি তুমি ইচ্ছা করলে এখানে রেখে দিতে পারো, এভাবে রেখে দিবা, বাট এটাকে তুমি এরকম ভাবে শেকিং করবা না। হ্যাঁ, এই যে দেখো, কি প্রেস করতে হয়? এটা বন্ধ করে দাও। তোমার চোর পাওয়ার দিব না। দাঁড়া খুঁজি রে, না লয়ে গেলে আবার ওয়াও, আপনারা দেখতেছেন প্রথম ছবি উঠালাম। সো এটাকে শেক করা যাবে না, এটা জাস্ট অ্যাজ ইট ইজ এভাবেই রাখতে হবে। রাখার কিছুক্ষণ পরে আমরা দেখতে পাবো ছবি।
তো দেখতেছেন খুব সাবধানে এটাকে ধরতে হবে। আপনারা দেখতেছেন আস্তে আস্তে ছবিটা ক্লিয়ার হচ্ছে। কোনো শেক করা যাবে না, শেকিং করা যাবে না, বিকজ অফ অনেক ধরনের কেমিক্যাল এখানে আছে। কেমিক্যালগুলি নষ্ট হয়ে গেলে ছবিটা নষ্ট হয়ে যাবে যদি এটাকে শেকিং করা হয়। লাইক if you do that like this like no, you cannot do this. Okay, just wait and see. Just like a 2-3 minute. আসলে ব্যাকগ্রাউন্ড লিটল বিট ডার্ক, যার জন্য ছবিটা এরকম হয়েছে। আর এটা প্রথম আমাদের এক্সপিরিয়েন্স, দ্যাটস ওয়াই এরকম হয়েছে। আর ফটোগ্রাফার যে সে মোটামুটি আপনারা জানেন যে এটা আসলে বাচ্চাদের ক্যামেরা। সো এটা বেসিক্যালি বাচ্চারা উঠায়। সো যখন সে একটা দুইটা ফিল্ম ইউজ করবে, হয়তো তৃতীয় ফিল্ম চতুর্থ ফিল্ম সে আস্তে আস্তে ইউজ টু হবে, তখন সে আস্তে আস্তে ভালো ছবি উঠাতে পারবে। সো এটা হয়তো এটাই আমাদের প্রথম ক্যামেরা, এটা লাইক এরকম একটা ক্যামেরা। সো এটা বাচ্চাদের জন্য। আর এটা প্রথম ক্যামেরার প্রথম ছবি। সো আপনারা বুঝতেই পারতেছেন যে হইছে যতটুকু করছি এক্সপেক্ট করছিলাম তার মতোই হয়েছে। সো এই ছিল আমাদের আজকে। সো কেমন লাগলো আমাদের ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার এবং কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে। থ্যাংক ইউ ফর ওয়াচিং। আসসালামু আলাইকুম। Please subscribe our channel, like, share and comment.